হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু অল অফ ইউ ইন নোটিফিকেশন স্টেশন। দেখো, ইতিমধ্যে ইস্টার্ন রেলের তরফ থেকে যে অ্যাপ্রেন্টিসশিপ পোস্টে 3000 পদে কর্মী নিয়োগের জন্য যে অফিসিয়াল বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল, তার উপর বেস করে কিন্তু আমি আগে একটি ভিডিও তৈরি করে দিয়েছি। সেখানে তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান, অ্যাপ্লিকেশান ফিস, অ্যাপ্লিকেশান সাবমিটের লাস্ট ডেট, কীভাবে অ্যাপ্লাই করতে হয়, সমস্ত ডাটা ইন ডিটেলসে শেয়ার করে দিয়েছি। তো আজকের ভিডিওর মেন থিম থাকছে তোমাদের এই যে ইস্টার্ন রেলের তরফ থেকে 3000 পোস্টে যে রিক্রুট করা হচ্ছে তার আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। তো এখানে তোমরা সিম্পলি কিভাবে অ্যাপ্লাই করবে তার উপর বেস করেই কিন্তু আজকের ভিডিও হতে চলেছে। ওকে, তো অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো, এবং তার আগে বলে রাখি, তোমরা যদি আমাদের এই নোটিফিকেশন স্টেশন চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখো এই ধরনের জব রিলেটেড ভিডিও পেতে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ ইতিমধ্যে আমরা রয়েছে কিন্তু রেলওয়ে রিক্রুটমেন্ট সেলের অফিসিয়াল ওয়েবসাইটে। ওকে, তো এই অ্যাপ্লিকেশনে অ্যাপ্লাই করার জন্য তোমাদের কিন্তু সিম্পলি এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। ওকে, এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দেবো। সেখান থেকে তোমরা ডিরেক্ট এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে তোমরা এখানে অনস্ক্রিন দেখতে পাচ্ছ নোটিশ বোর্ড বলে একটি অপশন পাবে। ওকে, তো এখানে তোমাদের ক্লিক করতে হবে। দেখো, নোটিশ বোর্ডে তোমাদের ক্লিক করার পরে তোমাদের সামনে এমন একটি ইন্টারফেস খুলে যাবে। ওকে, তো এখানে তোমরা নিচের দিকে দেখতে পাচ্ছ লিঙ্ক ফর অনলাইন অ্যাপ্লিকেশন ফর এঙ্গেজমেন্ট অফ অ্যাপ্রেন্টিস ফর ট্রেনিস স্লটস ইন ইউনিটস অফ ইস্টার্ন রেলওয়ে ফর 2021 to 2022। ওকে, তো সিম্পলি তোমাদের এই লেখাটির উপর ক্লিক করতে হবে, দেন তোমরা এখান থেকে রেজিস্ট্রেশন করতে পারবে। ওকে, তো আমি তোমাদের এখানে ক্লিক করে দেখিয়ে দিচ্ছি। দেখো, ক্লিক করার পরে তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তো সিম্পলি তোমরা এটিকে স্ক্রল ডাউন করবে, একটুখানি নিচের দিকে আসবে। ওকে, দেখো, খানিকটা স্ক্রল ডাউন করার পরে তোমাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে। তো এখানে এসে তোমাদের বেশ কিছু স্টেজ কমপ্লিট করতে হবে। ওকে, এই অ্যাপ্লিকেশনটিতে অ্যাপ্লাই করার জন্য। তো সিম্পলি তোমাদের প্রথমে এখানে বলা হয়েছে তোমাদের যে ট্রেড থেকে তোমরা আইটিআই কমপ্লিট করেছো সেই ট্রেডের নাম দিতে হবে। ওকে, দেন তোমাদের বেসিক ডিটেলস দিতে হবে। তো ডিটেলস দেওয়ার জন্য তোমাদের কিন্তু থার্ড নাম্বার স্টেজ দেখতে পাবে, তোমাদের এখানে রেজিস্ট্রেশন করতে হবে। ওকে, মোবাইল নাম্বার বা ইমেল আইডি দিয়ে তোমরা এখানে রেজিস্ট্রেশন করতে পারবে। এছাড়াও এখানে তোমাদের আরও কিছু জেনারেল ইনস্ট্রাকশন দেওয়া আছে, যেগুলো তোমরা এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে দেখে নিতে পারো। আমি তোমাদের সিম্পলি দেখিয়ে দিচ্ছি তোমরা এখানে কিভাবে অ্যাপ্লাই করবে। দেখো, এই স্টেজগুলোর পরেই কিন্তু তোমাদের একটুখানি স্ক্রল ডাউন করার পরে তোমাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে। ওকে, যেখানে তোমাদের লেখা থাকবে ক্লিক হেয়ার টু প্রসিড ফার্দার। তো এখানে সিম্পলি তোমাদের ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করার পরে তোমাদের সামনে এমন একটি ইন্টারফেস খোলা যাবে, যেখানে তোমাদের ফার্স্টে দেখতে পাচ্ছ তোমাদের এখানে ট্রেড সিলেক্ট করতে বলা হয়েছে। তো এখানে তোমরা সিম্পলি এখানে ক্লিক করে তোমাদের ট্রেডটিকে সিলেক্ট করে নিতে পারো। ওকে, তো অ্যাজ এক্সাম্পল আমি এখানে ওয়েল্ডার ট্রেড সিলেক্ট করলাম, দেন তোমরা এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করবে। তারপর তোমাদের সামনে কিন্তু আরও বেশ কিছু ইনফরমেশন ওপেন হয়ে যাবে। ওকে, তো এখানে তোমরা ইয়েস নো সিলেক্ট করে তোমরা কিন্তু এই অ্যাপ্লিকেশনটির জন্য অ্যাপ্লাই করতে পারো। তো এখানে তোমাদের বলে রাখি, তোমরা যদি এই অ্যাপ্লিকেশনের উপর যদি কোনো ভিডিও পেতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারো। নেক্সট ভিডিও আমি তোমাদের টোটাল ইনফরমেশন শেয়ার করে দেবো কীভাবে তোমরা এখানে অ্যাপ্লাই করবে স্টেপ বাই স্টেপ আকারে। ওকে, তো এই ছিল মোটামুটি কমপ্লিট একটি ইনফরমেশন তোমাদের এই ইস্টার্ন রেলওয়ের অ্যাপ্রেন্টিসশিপ পোস্টে আবেদন করার জন্য। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। তো যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখো এই ধরনের জব রিলেটেড আপডেট পেতে।